আজকে আমি বানাবো এমন এক দুর্দান্ত রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করব। তুমি শেষে বাগেই পাবে না, এটা অনেক মজার হয়। এক প্লেট ভাত এই ভর্তা দিয়ে শেষ। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ সিম ভালো করে ধুয়ে 5 মিনিট ভাপ দিয়ে নিয়েছি। একটু সরিষার তেল, শুকনা মরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, চিংড়ির লবণ, হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে এখন সিম বাটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে ধনিয়া কুচি দিয়ে মিশিয়ে নিয়ে সবুজ থাকতে নামিয়ে নেব। দেখতে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না।